শ্রী শ্রী লক্ষ্মী চৰিত্ৰ। এই লক্ষ্মী চৰিত্ৰ যিয়ে শুনে তাৰ জীৱন ধন্য হয় বুলি বিশ্বাস কৰা হয়। এই লক্ষ্মী চৰিত্ৰ কেতিয়াও আধৰুৱাকৈ শুনিব নাপায়, সেয়েহে যদি সময় নাই নুশুনিব আৰু যদি সময় আছে সম্পূৰ্ণকৈ শুনিব। জয় জয় কৃষ্ণ কৃপা ময় দেৱ হৰি, মহামহা পাপী অনিষ্টৰে চাকস্মৰি, যাৰ লীলা বিভৱৰ নাহি পাৰা পাৰ, হেন কৃষ্ণ পদে কৰো কোটি নমস্কাৰ। গুৰুৰ চৰণে মন শিৰগত কৰি, বিপ্ৰ বৈষ্ণৱৰ পদ হৃদয়ত ধৰি, ব্যাস আৰু বাল্মীকি প্ৰভৃতি ঋষিগণ, আদ্য গুৰু বন্ধু পিতৃ মাতৃৰ চৰণ, সৰস্বতী মাৱক কৰিয়া নমস্কাৰ, লক্ষ্মীৰ চৰিত্ৰ পদ কৰিলোঁ প্ৰচাৰ। যি ঘৰত লক্ষ্মীদেৱী সদায় থাকয়, যিবা দুখে লক্ষ্মীদেৱী গৃহকতে জয়, ই হব কথা কৱে কৰিলোঁ ব্যাখ্যান, লক্ষ্মী হৰি সংবাদ শুনিও সাৱধান। মেৰু পৃষ্ঠে ৰত্নাসনে থাকন্ত বসিয়া, লক্ষ্মীক পুচিলা হৰি কৌতুক কৰিয়া, কোনো কোনো স্থানে তুমি আপুনি থাকাহা, কোনো কুলক্ষণে পুৰুষকতে যিজাহা, কোনোবাৰ মণি হয় তোমাৰ বৰ্জিতা, কোনো নাৰী তজু প্ৰিয়া কৈ সুচৰিতা। বিষ্ণুৰ বচনে লক্ষ্মী অল্প কৰি সাহ, কহিতে লাগিল কথা অতি মৃদু ভাষ, চিন্তাযুক্ত হুয়া সৰ্ব ক্ষণে যি থাকয়, পাৱে পাৱে খহে যিটো ধূলা মাতিচয়, বাহী পুষ্প পিন্ধে যিটো সোঁৱয় উহাত, ভগ্ন আসনত যিটো বহি খায় ভাত, অকুমাৰী নাৰী কৰময় যিটো জন, তাহাকতে যহো মই জানা নাৰায়ণ। মদমত্ত অপগৰ্ব কৰে যিবাজন, পুনু পুনু বলে আমি তেজ সেইজন, উচ্ছিষ্টক চুই যিটো কৰয় ভোজন, স্নান কৰি তৈল প্ৰভু খহে যিটো জন, অন্ধকাৰে শুৱে আৰু তৃণ চিন্দে নখে, তাক মই তেজ যিটো থাকে মহাদুখে, নিজ অংগ পিঠিত আপুনি বাদ্য বাৱে, সঞ্চিত ধনক যিটো সমূলি উৰাৱে, নিজ পুত্ৰ ভাৰ্যাক বঞ্চিয়া যিটো খাই, শুনা নাৰায়ণ মই নেযাওঁ তাৰ ঠাই, মুখ ভৰি ধোৱা পানী পেলাই দুৱাৰে, নেথাকো তাহাৰ ঘৰে জানিবা হাৰে, উলংগ শুয়া যিটো কৰয় শয়ন, তিতাসনত বহি যি কৰে ভোজন, দক্ষিণ পশ্চিম মুখে যি দন্ত খহে, সত্য সত্য কহো মই নাযাওঁ তাৰ পাহে, উত্তৰ পশ্চিম শিৰে যি কৰে অসয়ন, তাকো ত্যাজ সিটো মোৰ নহে প্ৰিয়জন। আপুনি তুলিয়া পুষ্প পিন্ধে যিটো শিৰে, সন্ধ্যাকালে প্ৰদীপনে দেখা যাৰ ঘৰে, আপুনি চন্দন ঘঁহি যিটো পিন্ধে ললাতে, গুৰুজন নিন্দা কৰি ফুৰে হাতে বাতে, বাহী বাহ কুৰে হ পিন্ধয় যিটো নৰে, নিশ্চয় জানিও মই নাযাওঁ তাৰে ঘৰে, মাটিত বসিয়া যিটো কৰয় ভোজন, বাহী মুখে থাকে যিটো নৰ ভাজন, অতিথি বিমুখ যিটো নিন্দয় কুভাষে, পাপ কৰ্মৰত সদা বিত্ত ভিলাহে, পঞ্চম পাতকী যিটো বিশ্বাসঘাতক, ইহবকতে যো আমি জানিবা প্ৰত্যেক, যাৰ ঘৰে থাকে শুক্ল পৰাৱত গণ, সুশীলা সুন্দৰী শুদ্ধা ৰমণী ৰতন, তাৰ গৃহে অচলা আমাৰ বাস হয়, সত্যে সত্যে প্ৰভু মই কহিলোঁ নিশ্চয়, যিটোজনে ধ্যানক সুবৰ্ণ সম দেখে, ৰজত সদৃশ কৰি তণ্ডুলক লেখে।
পুনিনে খায় ভক্ষ দ্রব্য সমস্তক বিলায় দি থাকে দুখী ভিক্ষু সকলক সকলকে বলে যেটু মধুর বচন সন্ত সাধু সঙ্গে করে সত আলাপন ধার্মিক বিনীত সদা চারি মিতব্যয়ী জ্ঞানশীল যেটু পঞ্চ ইন্দ্রিয় বিজয়ী বিদ্যবন্ত যেটু পুরু সভূষণ ইহবত প্রীত আমি জানা নারায়ণ উলঙ্গ রমণি যেটু নকরে দর্শন আহায় করয় যেটু জনে অল্পক্ষণ দান করে আর সদা সত্য কথা কয় সেইজন জানা মোর প্রিয়তম হয় সদা বাস করু আমি শরীরে তাহার ধন ধান্য গো মহী কর সুবিস্তার সর্বত্র সন্তোষী যেটু উদ্যোগী যিজন অলপ আহার করে অলপ শয়ন অলপবিহীন বন্ধু প্রিয় যিটুজন তার শ্রীবৃদ্ধি আমি করু অনুক্ষণ শুনা নারায়ণ আর কথার নির্ণয় যেটু সুলক্ষিণী নারী মূর প্রিয়া হয় স্বামীর চরণ সেবা করে যিটুজনী সেই নারী পতিব্রতা সর্বসুলক্ষণী তোমাক ঈশ্বর মানি সততে পূজয় সেই মতে নিজ স্বামী পদ আরাধয় পতিব্রতাশ্রয়ীর কথা শুনা মন দিয়া সংক্ষেপ করিয়া কহু বাহুল্য এরিয়া দেবতাতে করি যেটু নারী সতগুণে স্বামী সেবা করে অতিশয় শুদ্ধ মনে স্বামী ইচ্ছা মতে কার্য সততে আচরে তাহার শরীরে মই থাকু নিরন্তরে সকল দেবক পুঁজি যেটু ফল পায় স্বামী সেয়া তাতধিক ফল সমুদায় স্বামী বিনে স্ত্রীর আর নাহিকে দেবতা স্বরূপ কহিলো প্রভু ইটু সত্য কথা শুদ্ধমতী নারী যেটু সুন্দর বদনী স্বামী সেয়া করে যেটু ঘরর ঘরণী নাভি সুগম্ভীর সমদন্ত পান্তিজার সদা নাচারো হো আমি শরীর তাহার গোধনক সদা যেটু করে উপকার ধন ধান্য সম্পদক মিলাও আমি তার স্বামীর চরণে সেবা স্বভাব যাহার সেই সুলক্ষিণী নারী জানিবা আমার শুক্ল বস্ত্র পরিধান শুভ অভিলাষী সুপ্রসন্না কোমল ভাষিণী দীর্ঘকেশী সর্বকালে পতিব্রতা হওয়ে যিটুজনী দুয়ো কুল নিস্তারিলে তরিল আপুনি স্বামীর বচন পালে সেই সুভাগিনী সেই নারী পাশে মই থাকো হো আপুনি হস্তপদ রঙা নখ চন্দ্র নিরমল আমার লক্ষণ জানিবা সকল নাভি সুগম্ভীর যার সমদান্ত পাতি তাহার শরীর আমি সদা নচারন্তি ললিত বলিত অঙ্গ কোমল লোচন ইহত হর্ষিত মুখ মরল গমন গৌরবর্ণা মৃদু মৃত ভাষিণী বিমলা মধ্যক্ষীণা দয়াবতী সর্বত সুশীলা ইহব লক্ষণে যে নারী জন্ম ধরে সর্বক্ষণে থাকো আমি তাহার শরীরে স্বামীক ভকতি সদা যি নারী করয় যেহি জীবা বাঞ্ছে মুত হবে সিদ্ধ হয় হেন মহারমণী থাকয় যার ঘরে সর্বক্ষণ থাকো মই তাহার মন্দিরে ধনপুত্র হয়ে তার সর্বত্র কল্যাণ সদা আমি সন্তুষ্ট তার বিদ্যমান ইতে সর্বসুলক্ষণা নারী অতিরেক কুলক্ষণা স্ত্রীর কথা শুনিও প্রত্যেক উৎসল কপাল যার বিরল দহন হেনয়জনিক মই তেজু সর্বক্ষণ পিঙ্গল নয়ন যার পিঙ্গতাকে পাওয়ে পাওয়ে খহে যেটু কুলক্ষণবে সেই নারীজনী অতি বর কুলক্ষণী সত্যে সত্যে কহু মই স্বরূপ কাহিনী স্বামীর বচন যার নলবয়ে মন সেই নারী কুলক্ষণী তেজু অনুক্ষণে কর্ণর বাহিরে যায় দুই গোটা রন্ধ সেই নারী হয়ে জানা অবশ্যে মন্দ গন্ধস্থল ফুলা যার উঠ দুই স্তন সেই নারী কুলক্ষণী জানা নারায়ণ সেই নারী পাপমতী জানা নিতে নিত
স্বামী সমন্বিত যার শান্তনু হিচিত বস্ত্র অলংকারে হবে বিভূষিতা হুয়া স্বামী কনিন্দয় পর পুরুষ কপায়া স্বামীক ত্যাজিয়া পর পুরুষ কমন তাইর পাহেনে যাও মই দেখি কুলক্ষণ স্বামী বাক্য অন্যথা করয় জীবাল নারী তাইক তেজো জানো মই প্রভু চক্রধারী সন্ধিতে চরণ যার সৎসতী ফুটে সেই স্ত্রীর পর সেয়ে স্বামীর আয়ুতুতে পাওয়ে জল দিলে যার চরণ শুকাই অবশ্যে বিধবা হইয় দৈবে বাধা নাই তলুয়ার তলে যার হয়ে কাল রেখা সেই কুলক্ষণই মুখ নাপায় দেখা খরমিয়া ভরি যার কুটকুরাকে থরোহা কঙ্কাল কেরা নয়ন কুরেশ কপিল রমণী বহু লমি আলমিকা কোন খারগিনী বেশা নক্ষত্র নামিকা তোমাতো কলি হ প্রভু সকল কাহিনী ই হব লক্ষণে জানা নারী কুলক্ষণী আর শুনা আমার বহতি নারায়ণ সরোবরে বিকশিত কমল কানন আমলকি বৃক্ষে আর দিব্য পুষ্প বনে আলস্য রহিত সত্য পরায়ণ জনে শঙ্খরত্ন শুক্ল বস্তে আর গোময়ত নৃত্য গীত বাদ্য যথা হবে অবিরত মহাসতী পতিব্রতা নারী যিটো জনী ই হবত থাকে সত্য কহিলো কাহিনী ভঙ্গিল তোমার কথা সমুদায় অপরাধ ক্ষমিত জোপাওয়ে দিয়া ঠাই তজুপদে হবে কথা কহিলো বিবরী বিষ্ণু বলে আর কিছু কহিও সুন্দরী লক্ষ্মীনি গদতি প্রভু শুনা নারায়ণ আকাশর তারা যিটো করয় গণন পৃথিবীর ধূলা যত পরে গণিবাক তেবে সেয়ে লক্ষ্মীর পদ পারে সেবিকাক নাপিতর গৃহে গয়া খোর কর্ম করে অশোক মনুষ্য দেবতারো শ্রী হরে আর এক কথা কহ শুনা জনার্দন যে সিদিন আজিবা বস্তু নিষিদ্ধ ভোজন প্রতিপদে কুষ্মান্দ ভোজনে ধনক্ষয় দ্বিতীয়াত আলু কচু বৃহতি বাধয় তৃতীয়াত পতল ভোজন চক্ষুশূল চতুর্থীতে মূলা খাইলে ধনর নির্মূল পঞ্চমীতে শ্রীফলে কলঙ্ক জানা হয় ষষ্ঠীতে লবণ খাইলে ব্যাধি লাক্ষয় সপ্তমীত তাল ফল খাইবে নোযোৱায় অষ্টমীত লাউ খাইলে নানা রোগে পায় নবমীতে কল খাইলে গো মাংসর সম হয় দশমীতে কেরেলা খালে ব্যাধি যুক্ত হয় একাদশীত অন্ন খাইলে স্বর্গ কণা যায় দ্বাদশীতে তিয় খাইলে ব্যাধি লাগ লয় ত্রয়োদশীত তিথিত বর্জিত পুরৈ শাক চতুর্দশীত মরা নিষেত খাই বাক অমাবস্যা তিথিত মাছ মাংস যিয়ে খায় মহাপাপ হয় যেটো নরকে পৰয় এই হব নিষিদ্ধ বস্তু খাই যেবা জনে তেওঁলোকক তেজময় জানা নারায়ণ শুনা প্রভু তোমাত যিজনে ভক্তি করে বিনা দানে বিনা জয়কে তুষ্ট আমি তারে তোমাক পূজয় যিটো কৰি আসন্ত তার কোনো কালে নধরো সময় দোষ কহিল তোমাত প্রভু ইটো কথা চয় আকৌ যিটো শ্রদ্ধা করে গাঁয়ে বা শুনয় তোমার প্রসাদে তার বার হয়ে আয়ুজ নিতে নিতে বাড়ি যাইবে পরম সন্তোষ বৃদ্ধি হয় ধন ধান্য পুত্র পরম সম্পদ লভিবে পরম সুখ অন্তে মুক্তিপদ শুনা নর নারী ইটো কথা মনোহর লক্ষ্মী হরি সংবাদ অতি গুরুতর ইহার শ্রবণে মিলে ফুকুতি মিকুতি রাম সরস্বতী পদ বন্ধে নিগদতি লক্ষ্মীর চরিত্র কথা শুনা মন করি বাড়িবে সম্পদ সুখে দুর্গতি নিস্তরী লক্ষ্মীর পরম কথা শুনা মন করি বাড়িব সম্পদ দুর্গতি নিস্তারী জীবা যেই বাঞ্ছে তাক লভিবে নিশ্চয় লক্ষ্মীর বচনীটো অন্যথা নহয় যার গৃহে থাকে ইটো পুষ্টকরতন
যিটো নৰে শুনে ভনে আৰু অনুক্ষণ শ্ৰী সন্ধ্যা পঢ়য় যিটো অতি শুদ্ধমতি লক্ষ্মী নাৰায়ণ তুষ্ট সন্তপ্তাৰ প্ৰতি তাৰ গৃহে কোনো কালে বিঘিনি নহয় পুত্ৰ ভাৰ্যা সমে সদা সন্তোষে বঞ্চয় হেন জানি নৰ লোক এৰি আন কাম লক্ষ্মী নাৰায়ণ স্মৰি বোলা ৰাম ৰাম জয় মা লক্ষ্মী।